স্বাগত জানাই মধুশ্রুতির পক্ষ থেকে। আজকে আমাদের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ব্রাহ্মণ। কবিতাটি পাঠ করে শোনাচ্ছেন দেবপ্রসাদ চট্টোপাধ্যায়। শুনুন রবীন্দ্রনাথের কবিতা ব্রাহ্মণ। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্রগণ, মস্তকে সমিত ভার করি আহরণ বনান্তর হতে, ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে, করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে, শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি, নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছি স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো, নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ ব্রহ্ম বিদ্যা কহি কর অবধান, হেনকালে অর্ঘ বহি কর পুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক, বন্দী ফলফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে, কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধস্বরে, ভগবন ব্রহ্ম বিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাস, সত্য কাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারি স্নেহ শান্ত ভাষে, কুশল হোক সৌম্য গোত্র কি তোমার, বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম বিদ্যা লাভে, বালক কহিলা ধীরে, ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব কল্ল কর অনুমতি, এত কহি ঋষিপদে কুরিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথি দিয়া, পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ, ঘরে সন্ধ্যাদীপ জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা, পুত্র পথ চাই হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল, সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম, গিয়াছিন দীক্ষাতরে গৌতমের কাছে, গুরু কহিলেন মুরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম বিদ্যা লাভে, মা তো কি গোত্র আমার, শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিলু তোরে, জন্মেছিস ভ্রতৃহীনা জবালার ক্রোড়ে গোত্র তব নাহি জানি তা তো, পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রপাত, যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রুধৌত যেন নব পুণ্যচ্ছটা প্রাতস্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা, শুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরই, বিহঙ্গ কাকলি গান মধুপ গুঞ্জন গীতি জল কলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি, হেনকালে সত্যকাম কাছে আছি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে, আচার্য আশিস করি সুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন, তুলসীর কহিলা বালক
ভগবন, নাহি জানি কি গোত্র আমার, পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে, জন্মেছিস ব্রত্রহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি। শুনি সে বারতা, ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা, মধু চক্রে লোষ্ঠপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো, সবে বিস্ময় বিকল, কেহ বা হাসিল, কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসুন, বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন, কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাতু, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুল জাতু।